আচ্ছা, আমাদের কাজ হবে কি, এই যে প্রত্যেকটা লিঙ্কে থেকে আমাদের ওয়েবসাইটটাকে কালেক্ট করা লাগবে। এই যে লিঙ্কে আসার পর এই যে নিচে যে ওয়েবসাইট দেওয়া আছে, জাস্ট এটা এতটুকুই কাজ আমাদের। এটা কালেক্ট করা লাগবে। এখানে 806টা কোম্পানি আছে, অলরেডি প্রায় 50টার মতো হয়ে গেছে। এই যে জাস্ট এতটুকু, অথবা এখান থেকে সম্পূর্ণটাই, যেটা ইচ্ছা। এখন এইখানে একটা প্রবলেম হচ্ছে কি, আহ, বেশিক্ষণ কাজ করতে দিবে না, কারণ আমরা ফ্রি ট্রায়াল ইউজ করতেছি। ফ্রি ট্রায়ালে বেশিক্ষণ কাজ করতে দেয় না। দেখা যাক কতক্ষণে এরা কাজ করতে দেয়। তারপরে এখানে এই যে আমাদের একটা কাজ হবে, এই যে এরকম যদি আসে তো আমরা কাজ করতে পারবো না আর। তো সেক্ষেত্রে আমাদের একটা কাজ করা লাগবে, এই যে এখানে সাইট সেটিং আছে অথবা সিকিউরিটি সেটিং, এখানে ক্লিক দিব। তারপরে এই যে কুকিজ এন্ড সাইট ডাটা, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এই যে ম্যানেজ অন ডিভাইস সাইট ডাটা, এখানে ক্লিক দেব। এই যে উপরে যে দুইটা থাকবি, এক দুই crunchbase.com, ওই দুইটা ডিলিট করে ডান করে দিব। তারপরে রিলোড দিব। রিলোড দেওয়ার পর আমরা আবার আগের মতো কাজ করতে পারবো। আবার হয়তো 10টা 5টা আইপি অনুযায়ী দিবে। তো আবার 5-10টা যখন করব, তখন মানে ওয়েবসাইট কালেক্ট করব। তারপরে আবার আমাদের এই যে ওই প্রবলেমটা আসার সাথে সাথে আমরা এখানে ক্লিক দিব, কুকিজ এন্ড সাইট ডাটা, ম্যানেজ অন ডিভাইস। এই যে জাস্ট কাউন্টবেজের যে হিস্টোরি আছে বা কুকিজ আছে, এই কুকিজটা এখান থেকে ডিলিট করে দেব। তারপরে ডান। এতটুকুই কাজ আমাদের।